হ্যালো ভিউয়ার, দিস ইজ পারভেজ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আজকেও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা টেক নিউজ নিয়ে। তো আজকে আপনাদের জন্য আনবক্সিং করতে চলেছি একটি 2.1 সাউন্ড বারকে, এবং যার নাম হচ্ছে থনেট অ্যান্ড ভ্যান্ডার কিনো 2.1 সাউন্ড বার সিস্টেম। কি মনে হচ্ছে, নাম কোথাও শুনেছি? আমি নিশ্চিন্ত করে বলতে পারি আপনারা এই নামটি কোথাও শোনেননি। এটি কিন্তু একটি জার্মানি প্রোডাক্ট। যখন আমি মার্কেটে গেলাম একটি সাউন্ড সিস্টেম কিনতে, তখন আমি দেখলাম বাংলাদেশের মার্কেটে অনেক ব্র্যান্ডের স্পিকার আছে। তার মধ্যে কিছু আছে কোনো ওয়ারেন্টি নেই, কিছু আছে 7 দিন ওয়ারেন্টি, কিছু আছে 1 মাস ওয়ারেন্টি, কিছু 6 মাস, কিছু 1 বছর, কিছু 2 বছর। কিন্তু একমাত্র এই স্পিকারটিকে আমি পেয়েছি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। বাংলাদেশ মার্কেটে এই প্রোডাক্টটি অফিসিয়ালি ইম্পোর্ট করছে গ্লোবাল ব্র্যান্ড পিএলসি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সো প্রথম অবস্থায় প্রোডাক্টের বক্সটি দেখতে এরকম। এখানে লেখা আছে থনেট অ্যান্ড ভ্যান্ডার সিনেমা এডিশনস কিনো 2.1 সাউন্ড সিস্টেম, এবং যার আউটপুট হবে 150 ওয়াট। আমরা যদি এই পাশটাতে আসি, এখানে রয়েছে ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি 3 ইয়ার্স। এটা হচ্ছে এর রিমোট, সাথে ব্যাটারি, ওয়াল মাউন্ট কিট, গ্রিল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্ক্রু, একটি অপটিক্যাল ক্যাবেল এবং একটি 3.5 মিলিমিটার জ্যাক, পাওয়ার অ্যাডাপ্টার। এই হচ্ছে আমাদের সাউন্ড বার। আমরা যদি একটু কাছ থেকে দেখি, থনেট অ্যান্ড ভ্যান্ডার লেখা, এবং এর বিল্ড কোয়ালিটি ভাই মানে এত প্রিমিয়াম এর বিল্ড কোয়ালিটি এবং ফিনিশ, প্লাস্টিক অ্যান্ড মেটালিক গ্রিল। সো ফার্স্ট লুকে মাস্ট বিল্ড কোয়ালিটিতে আপনি ফ্যান হয়ে যাবেন। ওয়ারেন্টি গাইড, ইউজার ম্যানুয়াল গাইড, ইনস্টলেশন গাইড, এবং এইখানে একটা পেপার দেওয়া আছে। প্রথমে এটাকে ডেমো হিসেবে রেখে দেন ওয়ালে স্ক্রু লাগানো যেতে পারে। আর দেন হচ্ছে দ্য বেস ইউনিট। আমি শুধু এইটুকু বলতে পারি, এর সাউন্ড সিস্টেম কেমন হবে এখনও আমরা জানি না, বাট যেহেতু এটি একটি আননোন ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ড হিসেবে এর বিল্ড কোয়ালিটি যা হওয়া উচিত ছিল জার্মানি ব্র্যান্ড হিসেবে ঠিক তেমনটাই আছে। সো বিল্ড কোয়ালিটিতে 10-এ আমি 10 দেব। কাপড়ের বা হচ্ছে ম্যাশ দিয়ে প্রোটেক্ট করা। দেন এখানে হচ্ছে সাবউফার ইউনিটটি। সো থিকনেসের ক্ষেত্রে এটা পাশে যদি আমরা দেখি ঠিক এতটুকু চওড়া, সম্ভবত ম্যাক্সিমাম 4.5 ইঞ্চির মতো হবে। আর এটা 40 ইঞ্চির মতো অলমোস্ট লম্বা হবে মনে হচ্ছে আমার কাছে। আজকাল এই ধরনের কোয়ালিটি আপনি আসলে টাকা দিয়েও কিনতে পারবেন না। মানে বাজারে গেলে আমরা যখন ভালো কোয়ালিটির কেবল কিনতে যাই, তাও কিন্তু আমরা এরকম পাই না, অ্যাটলিস্ট বাংলাদেশের প্রেক্ষাপটে। সো রিমোটের বিল্ড কোয়ালিটিও একদম টপ ক্লাস। আমরা প্রথমেই দেখতে পারবো পাওয়ার ইনপুট, সাবউফার, অপটিক্যাল, কোয়াক্সিয়াল, অক্সিলারি রাইট অ্যান্ড লেফট, অক্সিলারি অর্থাৎ দ্যাট মিন 3.5 মিলিমিটারের জ্যাক, এবং HDMI ARC। পাশাপাশি এখানে হচ্ছে ওয়াল মাউন্টের স্ক্রুগুলা। ঠিক অপোজিট সাইডেও যদি আমরা আসি, আমরা দেখতে পারবো ওয়াল মাউন্টের স্ক্রু সিস্টেম দিয়ে দেওয়া আছে। সো এখানে বেশ কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি। আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। রিমোট থেকে পাওয়ার দেওয়ার পরে একটি সাউন্ড হলো। এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অক্সিলারি 1 আছে। আমি একটু দেখি একের পরে কি কি আসে। অক্সিলারি 2, ব্লুটুথ, অপটিক্যাল, কোয়াক্সিয়াল, ARC দ্যাট মিন হচ্ছে HDMI, অ্যান্ড দেন অক্সিলারি 1। সো আমরা যেহেতু 3.5 মিলিমিটার দিয়ে কানেক্ট করব, দেন আমরা অক্সিলারি 1-এ থাকবো। সো আমরা একদম ডিফল্ট পাওয়ার অন করার পরে কোনো কিছু প্লাস মাইনাস করব না, কোনো কিছু চেঞ্জ করব না। আমরা চলে যাব গান শুনতে। যে আমরা দেখি শুধুমাত্র পাওয়ার অন করার পরে
কোনো কিছু চেঞ্জ না করে এর সাউন্ড কোয়ালিটি আমাদের কাছে কেমন লাগে। আমি দেখে নিচ্ছি, আমার একদম ভলিউম কোয়ালিটি মাইনর আছে সিপিইউর মধ্যে। দেন হচ্ছে আমি স্পিকারের রিমোট দিয়েও কোনো কিছু বাড়াইনি। রিকোয়েস্ট থাকবে হেডফোন কানেক্ট করে নেবেন, কারণ মাইক্রোফোন দিয়ে কতটুকু অডিও আসবে আমি জানি না, বাট চেষ্টা করছি। আমরা একটু অডিও বাড়াই। এইবার রিমোটটা হাতে নিই। রিমোটের মধ্যে এখানে আমরা ট্র্যাভেল, বেস এবং ভি দিয়ে কিছু একটা পেয়েছি। আমরা বেজে ক্লিক করি, মানে চিন্তা করা যায় ডেডিকেটেড লাইট বাটন দিয়ে দেওয়া আছে রিমোটের মধ্যে। ওয়াও, বেস 0 দেওয়া আছে, আমরা বেস একটু প্লাস করি। সো চলুন ফাইনালি একটা গান শোনা যাক। প্লিজ ইউজ হেডফোন ফর বেটার আন্ডারস্ট্যান্ডিং। সো চলুন আমরা এবার কনক্লুশনে আসি। ওয়্যারিং, ক্যাবেল, বডি ম্যাটেরিয়ালস, বেজের টোটাল বডির বিল্ড কোয়ালিটি, কোনো দিক থেকে এটিকে কম্প্রোমাইজ করা যায় না। সো প্রথমেই বলে নিচ্ছি, বিল্ড কোয়ালিটি টপ ক্লাস। এবার যদি আসি সাউন্ডের ক্ষেত্রে, সো সাউন্ডের ক্ষেত্রে আমি বলবো, যেহেতু এটা ফার্স্ট ইমপ্রেশন ছিল, ফার্স্ট ইমপ্রেশন হিসেবে আমার ফিডব্যাক হচ্ছে অডিও ক্লারিটি 10-এ 10, বেস 10-এ 10, ওভারঅল অডিও আউটপুট 10-এ 10। রিমোট কন্ট্রোল তো মানে এক্সট্রা অর্ডিনারি, মানে রিমোটের মধ্যেও ব্যাকলিট জ্বলে। সো এইটা আমার লাইফে দেখা, দিস ইজ দ্য ফার্স্ট। সো এটা আমার কাছে নতুন কিছু ছিল। আমি যখন ডেপথে গিয়ে পরবর্তীতে আরও এটাকে টেস্ট করব, দেন আমি এর আরও ভালো এবং মন্দ দিক আলোচনা করব। এবার আসি প্রাইস পয়েন্ট, যে আসলে যেমন কোয়ালিটি 150 ওয়াটের একটা স্পিকার বর্তমান বাজারে 20,000 টাকা, এটা কি জাস্টিফাইড? আমি মার্কেটে অনেক স্পিকার দেখেছি বাংলাদেশ মার্কেটে, যেগুলো হচ্ছে লোকাল বিল্ড বা হচ্ছে চায়না প্রোডাক্ট, কিন্তু বাংলাদেশে হচ্ছে রিব্র্যান্ডিং করে আনা, যাদের প্রচুর ক্যান সাউন্ড আছে, কিন্তু আসলে এর মধ্যে গুড কোয়ালিটির কিছু নাই। তো এই সমস্ত জায়গা থেকে আমি আপনাদেরকে টোটালি রেকমেন্ড করব যে 20,000 টাকার মধ্যে দিস ইজ দ্য বেস্ট, কারণ এর ওয়ারেন্টি কিন্তু 3 বছর। সো সব দিক থেকে বিবেচনা করলে, প্রাইস পয়েন্ট, বিল্ড কোয়ালিটি, সাউন্ড সিস্টেম অ্যান্ড হচ্ছে বাজেট, সব দিক থেকে দিস ইজ 10/10 অ্যাজ পার, আবারও বলে নিচ্ছি, ফার্স্ট ইমপ্রেশন। সো খুব শীঘ্রই দেখা হবে এর ইন ডেপথ রিভিউ নিয়ে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।